Another broken plate, another called off date. We never seem to get it right. Another heart attack, words that we can't take back. We are the reason opposites attract. Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আজকে টিউসডে আর মেয়ে চলে গেছে স্কুল। অনুভব আজকে অফিস গেছে, মেয়েকে স্কুলে দিয়ে অফিস চলে গেছে। আমি জাস্ট যোগা করে উঠলাম, তার আগে বিছানা তুললাম, সবকিছু ঠিক করলাম, নোংরা বাইরে দিলাম, এসব কাজগুলো আমার হয়ে গেছে। যোগাও হয়ে গেছে, এখন আমি এক গ্লাস ছাতুর জল গুলে নিজের কাজে বসবো। আর আজকে কালকে অত কিছু খাওয়ার পর আজকে দুপুরবেলা খুব বেশি খাওয়ার কোনো ইচ্ছে নেই। আজকে জাস্ট ভাতে ভাত ভেবেছি, গোবিন্দভোগ চাল, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ এরকমই দিয়ে দেবো। আমার মেয়েরও ভীষণ প্রিয়, আমারও ভীষণ প্রিয়। আর ডাল তরকারি আছে, মারা খাবে। তো এই ব্যাপার। তো আজকে বেশি রান্না নেই, কালকে প্রচুর রান্না করে ফেলেছি, আজকে একদিন তো রেস্ট বানতা হ্যাঁ, রাইট? তো এখন ছাতুর জল নিয়ে নিজে বসি কাজকর্ম করতে, তারপরে বেলায় উঠে আমি ওই সেদ্ধ ভাত চাপিয়ে দেবো। তো চলো আমি আর দেরি করবো না, এখন বাজে 9:15। আমি ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আরেকজনকে দেখাই, নতুন জামা পরেছে আর একদম মিষ্টি লাগছে, এটাও দিদির জামা। Then you knock on my door on the second floor. I feel okay. We just made it through, and I love the way I feel for you, baby. Hey everyone, চলে এসেছি আমি তোমাদের সাথে একটু কথা বলতে পারো যে মোটিভেশনাল টক্স বিটুইন আস। তো আজকে আমি শেয়ার করতে চলেছি একটা মোটিভেশনাল স্টোরি। একটা ছেলে ছিল, ও খুব ফন্ড অফ রানিং ছিল, মানে দৌড়াতে খুব ভালোবাসতো। আর দৌড়ানোর যেখানে যেখানে ম্যারাথন বা কম্পিটিশন হতো ও কিন্তু নাম দিত। বাট তুমি বলতে পারো যে কম্পেয়ার টু আদার লোক, মানে ছেলেরা, ও কিন্তু মানে ভালো দৌড়াতো না, মানে ওর বন্ধুরা আরো ভালো দৌড়াতো, সেটা ও জানতো। বাট স্টিল ও দৌড়াতে ভালোবাসতো বলে ও কম্পিটিশনে নাম দিত। তো একদিন একটা কম্পিটিশনে ও নাম দিয়েছে দৌড়ানোর, এবং ও দৌড়ানোর আগেই মানে একদম ডিসাইড করে নিয়েছে, নিজেকে নিজে প্রমিস করেছে যে আজকে যাই হয়ে যাক আমি আজকে ডেস্টিনেশনে পৌঁছাবই, যেভাবে হোক। তো ওদের কম্পিটিশনটা স্টার্ট হয়েছে, ওরা দৌড়ানো স্টার্ট করেছে। আর ছেলেটা মাঝ রাস্তায় আর পারছে না, মানে ওর পায়ে রীতিমতন স্ট্রেন ধরেছে, ব্যথা করছে, দৌড়াতে পারছে না, চেষ্টা করছে, তাও ওর মানে বাকি রানাররা আগে বেরিয়ে গেছে। তো ও এরকম ভাবে কষ্ট করতে করতে মানে দৌড়াতে ও বসে পড়েছে, এত ব্যথা করছে পাটা। তারপরে ও ভাবছে যে আমি বসে পড়লাম, আমি নিজেকে নিজে যে কথাটা দিলাম যে আমি দৌড়াবো, আজকে ডেস্টিনেশন অবধি পৌঁছাবো, পারছি না, প্রচন্ড পা ব্যথা করছে। তো নিজে ডিসাইড করলো, না আমি একবার যখন ডিসাইড করেছি আজকে আমি ডেস্টিনেশন অবধি পৌঁছাবো, তো আমি স্লোলি আস্তে আস্তে হেঁটে ডেস্টিনেশন অবধি পৌঁছাবো। তো ও দৌড়াতে না পেরে আস্তে আস্তে ওই পা নিয়ে হেঁটে হেঁটে ডেস্টিনেশন অবধি পৌঁছালো। তো দ্য মরাল অফ দ্য স্টোরি ইজ, ও কিন্তু ম্যাচটা হেরে গেল, বাট ও কিন্তু নিজেকে দেওয়া কথাটা কিন্তু রাখতে পেরেছে, ও কিন্তু ডেস্টিনেশন অবধি পৌঁছেছে। তো সেই রকমই আমাদের জীবনে, যে আমরা সবসময় যে আমরা জিতবো আমাদের লাইফে এরকম কোনো কথা নেই, বা এরকম কোনো ব্যাপারও নেই। 10টা মানুষ কেউ না কেউ জিতবে, বাট তোমাকে যে জিততেই হবে এটা কেউ মাথার দিব্যি দেয়নি। বাট টু রিচ দ্য ডেস্টিনেশন ইজ ইম্পর্টেন্ট। তোমাকে ডেস্টিনেশনটাকে রিচ করতে হবে, সেটা যেভাবে হোক। একদিনে কোনো সাকসেস মানে অ্যাচিভ করা বা এক্সপেক্ট করা, বা একদিনে একটা বিশাল কিছু করা, এটা কিন্তু এক্সপেকটেশন করাটাও ভুল, অন্যায়। আবার আমি পারবো না এই কাজটা, একদমই এটা ভেবে বসে থাকাটাও, হাত পা গুটিয়ে বসে থাকাটাও কিন্তু অন্যায়। তো আমরা ছোট্ট ছোট্ট স্টেপস নেব টু রিচ, মানে টু গো হেড। তো আমাদের যদি একটা ছোট স্টেপ নিই, আমাদের হয়তো একটু টাইম লাগবে ডেস্টিনেশনটা পৌঁছাতে, বাট আমরা কিন্তু একদিন পৌঁছাবো। এটাই বলার ছিল তোমাদেরকে। আমার ভালো লাগে মাঝে মাঝে ব্লগে মোটিভেশনাল স্টোরি শেয়ার করতে তোমাদের সাথে। আমার মনে হয় তোমরাও বুস্ট হবে, মানে তোমাদেরকেও বুস্ট করা হবে, আর আমি যে বললাম এই থ্রুতে আমিও একটু মানে নিজেকেও বুস্ট করলাম। তো চলো, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এবার আমি বেরোবো মেয়েকে আনতে। মানে এখন বাজে 12:01, তো 5 মিনিটের মধ্যে আমি বেরিয়ে যাবো। একজন কোথায় বসেছে বাবা, আমাদের টেবিলের একদম কর্নারে গুছিয়ে। এই যে আমি বেরোচ্ছি, হ্যাঁ, দিদিকে আনতে। Another heart attack, words that we can't take back. We are the reason opposites attract. Once you slam the door on the second floor,
আজকে দুপুরের লাঞ্চটা জাস্ট অসাধারণ। দুটো ডিম সেদ্ধ আর গোবিন্দভোগ চালের ভাত, তার মধ্যে একটু মাখন আর আলু সেদ্ধ। আজকে জাস্ট দারুণ লাঞ্চটা করলাম। মানে কালকে এই দুদিন ধরে এত কিছু খাচ্ছি, মানে এই ফ্রাইড রাইস, এই বিরিয়ানি, আজকে মানে সেদ্ধ ভাতটা মাখন দিয়ে ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে জাস্ট অমৃত লাগলো। আর এখন আমি চলে এসেছি, লাঞ্চ হলো, বাটারমিল্ক নিয়ে চলে এসেছি নিজের জায়গায়। আর এই আমার মেয়ের বয়সী যারা বাচ্চারা আছে এবং তাদের মা বাবার মানে কি লেভেলের যে আজকাল স্ট্রেস চলে তোমাদের কি বলবো। মানে আজকে মেয়ে স্কুল থেকে এসে আবার সেই ফ্যাচ ফ্যাচ করছে, নাক দিয়ে জল পড়ছে, চোখ দিয়ে জল পড়ছে। মানে সত্যি বলতে এক সপ্তাহ যদি ভালো করে স্কুল করে আর এক সপ্তাহ কমপ্লিটলি শুয়ে আমি ওষুধ দিচ্ছি। মানে রীতিমতন অন্য কোনো কাজে ফোকাসই করতে পারছি না। আর এটা সব বাড়িতে হচ্ছে, মানে কি যে হচ্ছে গড নোজ। আর এই টেনশন আর এই স্ট্রেসেই আমরা অর্ধেক হয়ে যাই। এখন হচ্ছে ফ্যাচ ফ্যাচ করছিল, স্টিম দেওয়ালাম, কোনো রকমে একটুখানি সেদ্ধ ভাত খাওয়ালাম, খাইয়ে ওষুধ খাইয়ে এখন ঘুম পাড়িয়েছি। মানে কি বলবো, অন্য কি কাজ করব সারা দিন। আর আমি তো আরেকজন, মানে কদিন আগে যেই তো আমাকে হসপিটালে ঘুরতে হয়েছে, ঘুরে এসেছি, মানে আমার সামান্য কিছু হলেও একটা প্যানিক হয়ে যাচ্ছে। আর আমার হচ্ছে প্রচন্ড স্ট্রেস বা প্যানিক থাকলে ব্যাক পেন স্টার্ট হয়ে যায়। আর ঠিক ওকে ঠিক স্কুল থেকে এনেই দেখেই আমার অলরেডি স্টার্ট হয়ে গেছে স্ট্রেস। তো চলো, অনুভবকে ফোন করে বলেছি, ভ্যাচ প্যাচ করছে আবার অনেকবার, মানে একদম কাঁচা সর্দি, প্রচন্ড জল পড়ছে নাক দিয়ে। তো যাই হোক, এখন ঘুমোচ্ছে একটু বালিশটা উঁচু করে। আমি এখন এলাম একটু নিজের মতন বসি, মাঝে মাঝে গিয়ে দেখে আসবো। আর অনুভবে আসুক, অনুভব এলে আমি একটু রিলিফ পাই, কারণ দুজন না হলে একা পুরো পাগল করে দেয়, পুরো একা এত ঘ্যান ঘ্যান করে। তো চলো, তোমাদের সাথে আবার আমি কথা বলবো বিকেলবেলা। সকালা গুড ইভিনিং এভরিওয়ান। বাজে 6:30। অনুভব চলে এসেছে আর একজন উঠে একটু খেয়ে আবার শুয়ে পড়েছে। গায়ে জ্বর নেই, আর ওই যেরকম কাঁচা সর্দি হয়, নাক দিয়ে পড়ছে, যেরকম একটা অস্বস্তি হয়। একটু আগে জল খেয়েছে, ওয়েফার খেয়েছে, আর একটু পরে দেখি গরম গরম দেবো। বাট শুয়ে শুয়ে আছে, নাক দিয়ে অনবরত পড়ে যাচ্ছে, একটা অস্বস্তি হচ্ছে। আর নেক্সট ব্যাপার হচ্ছে আমারও বোধহয় লেগে গেছে, আমিও হাঁচি মেরে যাচ্ছি, ও হাঁচি মারছে সাথে আমিও হাঁচি পাচ্ছি। আর একবার স্টিমও দেওয়ালাম, দেখা যাক। আজকে আন্টি আসবে, আন্টির জন্য সব গুছিয়ে রাখলাম। আজকে হচ্ছে পরোটা, আলু ভাজা এইসব করাবো, কালকের জন্য একটু ডাল এইসব করবে। দেখি একটু পরে চা খাবো। আর আজকে মাকে বলবো ওখানে যাবো না, কারণ সবাই ঠান্ডা লেগে আছে, বেশি ছোঁয়াছুঁই নিয়ে আসবো, নিয়ে এসে ঘরেই খাবো, কারণ এ তো উঠছেই না। দিদির জামা পরেছে, মিষ্টি লাগছে। দিদির জামা পরেছে, মিষ্টি লাগছে। একটা দিদির জামা পরে মিষ্টি লাগছে। তো বাজে 9:45। আমি এখন রান্নাঘরে ঢুকলাম, আন্টি একটু আগে চলে গেছে। এত ব্যাক পেন হচ্ছে তাই বিকেলে আর ব্লগ করতে পারিনি, বাট কি করা যাবে, এখন রান্নাঘরটা ক্লিন করতেই হবে। তো ফার্স্টে খাবার দাবারগুলো তুলে দিই। আজকে হচ্ছে পরোটা, আলু ভাজা আর কালকের জন্য ডাল করে গেছে। তো এই খাবারগুলো তুলে দিই চটপট, আর কিচেনটাকেও ক্লিন করে নিই, তারপরে আর পারছি না, খুব যন্ত্রণা করছে পিঠ। তো ফাইনালি রান্নাঘর ক্লিন হয়ে গেছে। এখানে খাবারগুলো আলাদা করে দিয়েছি, কালকের জন্য ডাল আছে, আমি মাছ করে নেব। এখানে আলু ভেজেছে, আর এখানে আন্টি পরোটা। আন্টি পরোটাটা জাস্ট অসাধারণ করে, একদম নরম। তো রান্নাঘরের কাজ ডান। ঠিক আছে, এনার খাওয়া হয়ে গেছে, এরও খাওয়া হয়ে গেছে। এখন ডাউন শুয়ে আছে, এটাকে এবার শুতে পাঠাবো। আমি এখন প্রচন্ড গরম লাগছে, আমি এবার চটপট ফ্রেশ হয়ে আসি। 10:10 বাজে এসে পরোটার
কি বলে ওটাকে, আলু ভাজা খেয়ে শুয়ে পড়বো, কারণ শরীরটা ভীষণ ডাউন, প্রচন্ড ব্যাক পেন হচ্ছে, আর ভাল লাগছে না। তো চলো ব্লগটা আমি এই অবধি রাখছি। কোনোদিন তো ছোট ব্লগ হয়, কোনোদিন বড় ব্লগ হয়, ডাজন্ট ম্যাটার, অ্যাডজাস্টমেন্ট। তো চলো ব্লগটা এই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ ডু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টিল দেন বাই, গুড নাইট।